তাদের হচ্ছে ক্যামেরা তাদের দিকে ইয়ে করা নিষেধ। যাই হোক, আমি ওটা আনবো না। ডিরেক্ট উঠে যাচ্ছে। এই ভাঙাগুলো খুব বিরক্তিকর। ধীরে ধীরে ওরে বাবা, বিভিন্ন বাইকের গ্রুপ, বাট আমি আজকে গ্রুপ একাই, আমার একজন সদস্যের গ্রুপ আজকে। আমার বাবা যদি দেখে এগুলো, সে খুব মানে টেনশনে থাকবে। যদি ভিডিওগুলো দেখে, লাইভ দেখতে পারতো তাহলে। এমনিতে অনেক টেনশন, কারণ ওনার এগুলো পরিচিত সব। আমার বাবা হচ্ছে এই এলাকায় খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবান এগুলো সব জায়গায় চাকরি করেছেন। সো ওনার জন্য সবই পরিচিত, বাট আমার জন্য না, আমার জন্য একদমই নতুন। এমনিতে আজকে খুব ইয়েতে ছিল যে একা একা যাবো। আমি বলেছি যে বন্ধু বান্ধব আছে, সাথে বন্ধু বান্ধব যাবে। অনেকের ভিডিওতে দেখতাম যে, এবং শুনেছিও যে প্লাটিনা নিয়ে এই এলাকায় নাকি খুব মানুষ দাবড়ায় বেড়ায়, যেটাকে বলে। তো আমি পিছনে একটা দেখেছি, এখানে দেখলাম ডিসকভার। ও নো, সামনে এটা কি? এরকমই কিছু একটা হবে। হ্যাঁ, প্লাটিনাই। প্লাটিনা খুব মার্কেট এই এলাকায়, বুঝতে পেরেছি। এরকম পাহাড় হলে তো সমস্যা নেই, কিন্তু যদি এসে বড় হয় তখন একটু টাফ হয়ে যাবে। এই ভদ্রলোক একটু বাঁকা হয়ে গেছে।
আমার সাথে রাহাত আনবাউন্ড, মানে আপনাদের এই যারা ম্যাক্সিমামই চিনেন, আমার চ্যানেলে যারা ভিডিও দেখেন তারা ম্যাক্সিমামই চিনেন রাহাত আনবাউন্ডকে। তো ওনার আসার কথা ছিল, বাট উনি ছুটি ম্যানেজ করতে পারে নাই, তাই আসতে পারে নাই। তো আমি ভাবলাম যে না, আমি আপনার জন্য বসে থাকি লাভ নেই, আমি আমার ট্যুর দিয়ে আসি। অন্য এই রাস্তাগুলো কমপ্লিট হলে অনেক সুন্দর লাগবে, এখানে দাঁড়িয়ে একটা ছবি তোলা যায়। এই পাহাড় পর্বত দেখে এক্সাইটেড হলে হবে না, কারণ এখানে যেভাবে আঁকা বাঁকা হয়ে যাচ্ছে রাস্তাগুলো, যে কোনো সময় পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। সো ফিল করতে হবে, বাট এক্সাইটেড হওয়া যাবে না, যেটা হচ্ছে মেইন কথা। আচ্ছা, আমি এতক্ষণে প্রায় 1 ঘন্টার মতো হয়ে যাচ্ছে। 1 ঘন্টায় এসেছি মাত্র 16-17 কিলো, আরও বাকি আছে মানে 70-র কাছাকাছি কিলো খাগড়াছড়ি যেতে। ওয়াও, এই রোডটা, এটা মনে হয় হেয়াকো রাবার বাগান যেটা, হ্যাঁ এটাই রাবার বাগান। খুব সুন্দর আসলে দেখতে, মাঝখান দিয়ে রাস্তা গেছে। A few moments later. শুরু করে দেই আবার পাহাড়ি এলাকায়। ও নো, একদম নিচে। ফটিকছড়ি আসবো, আর সেলফি রোডে যদি একটা ছবি না তুলতে পারি তাহলে তা হয় নাকি? এই ছোট ছোট ভাঙাগুলো তো অনেক ডিস্টার্ব করতেছে, শান্তিতে বাইক চালানো যাচ্ছে না। অবশ্যই এখানে যাদের মুখস্থ তাদের প্রবলেম হয় না, বাট আমি যারা আমাদের মতো যারা নতুন আসে তাদের জন্য একটু প্রবলেম। একটু যদি স্পিড বাড়াতে যাই তখনই দেখা যায় রাস্তার ভাঙাগুলো সামনে এসে পড়ে। ওরে বাবা রে, এই রাস্তা দেখলেই কেমন যেন ভয় লাগে। ও মাই গড, স্পিড নাকি 70? 5th গিয়ারে চলতেছি, শিট। Oh, look at this view, man. এই রাস্তাটা একটু বড় করতেছে, অস্থির রাস্তা হবে। এই ভিউটা একদম ফার্স্ট ক্লাস। একটু পরে যখন ঠান্ডা আরো বেড়ে যাবে তখন মানে কি বলবো, রোদ বৃষ্টির সময় তো এই জায়গার সৌন্দর্য মনে হয় আরো 4 গুণ বেড়ে যায়। এখন যা দেখতেছি, একবার বৃষ্টির সময় আসতে হবে, রাস্তার কাজগুলো হয়ে যাক দেন। আচ্ছা, আমি এখন চলে আসছি হচ্ছে রামগড়ে। এটা হচ্ছে রামগড় টি স্টেট। রামগড় থেকে আরো মেবি 50 কিলোর মতো হচ্ছে খাগড়াছড়ি। রিয়েল বিউটি তো এখন শুরু হলো। ওরে বাবা রে, কর্নারিং কাকে বলে এখানে আমার আজকে শিখাই দিব। কিন্তু এই ভাঙাগুলো খুব বিরক্তিকর। ওয়াও, এই রাস্তাটা তো অনেক সুন্দর। ও মাই গড, ওয়াও। নো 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 নো, ও নো। ভাঙা ছিল হালকা, যাক বেঁচে গেছি।
আচ্ছা, আরেকটা জিনিস ভালো কথা, আমি তো আসলে বাইক চালাতে চালাতে এই পাহাড়ি এলাকা এনজয় করতে করতে ফুয়েল নেওয়ার কথাই ভুলে গেছি। পাম্প কোথায় পাবো? ফুয়েল তো নিতে হবে। খাগড়াছড়ি এখনো 53 কিলোমিটার। সাবরুম ভারত বামে আর সোজা যেতে হবে। আচ্ছা, এটা কি বর্ডার মনে হয়? এই পাশে একটা ব্রিজও হচ্ছে দেখা যায়। সোজা খাগড়াছড়ি তো এই রোডে না? 53 কিলোমিটার। সে বলতেছে টানার উপরে থাকতে হবে, 1-1.5 ঘন্টা লাগবে। আমারও এমনই মনে হচ্ছে, কারণ মাত্র এসেছি ধরতে গেলে 40 কিলোমিটার মতো। 40 কিলো আসতে যদি আমার 1.5 ঘন্টা লেগে গেছে, তাহলে বাকি 50 কিলো যেতেও 1.5 ঘন্টাই লাগবে যদি ট্রেনে যাই। তো রামগড় পার হচ্ছি। তো রামগড় বাজারে দাঁড়িয়ে একটা চা খেয়েছিলাম। তো ওখানে ওনাদেরকে জিজ্ঞেস করলাম যে আসলে পাহাড়ের কি অবস্থা, বা মানে এতক্ষণ যেভাবে আসছি তার চেয়ে বেশি হবে কিনা। তো উনি বলল যে জালিয়াপাড়া পর্যন্ত ঠিকঠাক, দেন এর বেশি তারপরে নাকি অনেক উঁচু। আলু টিলা নামে একটা পাহাড় আছে, ওইটা। এই যে উঁচু নিচু পাহাড়। ওরে বাবা, একদম 90 ডিগ্রি। আরো 44 কিলোমিটার খাগড়াছড়ি। আজকে এখান থেকে কর্নারিং শিখেই যাব, যা অবস্থা।
সিরিয়াসলি দিস ইজ এ বেস্ট রাইড অফ মাই লাইফ। আমি এই পর্যন্ত লাইফে যত রাইড করেছি তার মধ্যে সবচেয়ে বেস্ট হচ্ছে এটা। রাস্তাটা অনেক সুন্দর আসলে, যেহেতু বিজেপির ইয়ের পরে, তো আশা করি সামনে আর কোনো খারাপ রাস্তা পাবো না। একটু একটু খারাপ ছিল, মোটামুটি ওভারঅল আসলে সম্পূর্ণ রাস্তাই ভালোই ছিল। কিছু কিছু জায়গায় কাজ চলতেছে যার কারণে অনেক বেশি ট্রাক আসা যাওয়া করতে হয়, তো কিছু কিছু জায়গায় ভেঙে গেছে, ছোট ছোট গর্ত হয়ে গেছে, বাট ওভারঅল ভালো। যদিও আমার একটু ঝাঁকি টাকি খেয়ে অবস্থা খারাপ হয়ে গেছে ছিল। তো ছোটোবেলা থেকেই আমার এই পাহাড় বা বাগান টাগানের ভেতরে ঘোরার একটা অভ্যাস আছে, প্লাস হচ্ছে ভালো লাগাও আছে। ওরে বাবা, ডিরেক্ট এটা খুবই রিস্কি ছিল, এটা খুবই রিস্কি ছিল। অনেস্টলি বলতে গেলে সবাই যেরকম ভয় দেখাচ্ছিল, আমি এখন পর্যন্ত ওইরকম কোনো ভয় পাইনি, একটুও না, সত্য কথা বলতে গেলে। বাট আমার মনে হয় আমি এখনও কিছুই দেখিনি। সামনে হয়তো বা আরও বেশি অনেক উঁচু উঁচু পাহাড় আছে যেগুলোতে আসলে ভয় পাওয়ার মতো। আলু টিলাটা দেখলেও হয়তো বা বুঝতে পারবো কতটুকু উঁচু আসলে। ওরে বাবা, কত বড় না, ঠান্ডা এবার একটু বেশি লাগতেছে, জোরে চালানো যাচ্ছে না, বাট কিছু করার নেই, এখন অন্ধকার হয়ে যাচ্ছে। সূর্যের কোনো দুই পাশেই পাহাড়, এদিকেও উঁচু পাহাড় এদিকেও উঁচু পাহাড়। সূর্য অলরেডি হয়তো ডুবে যাচ্ছে, বাট না ডুবলেও দেখার কোনো উপায় নেই, কারণ দুই পাশেই পাহাড় উঁচু উঁচু। একটু পরে অন্ধকার নেমে যাবে, আর 10-15 মিনিট আছে, কিলোমিটারও আছে 10 কিলোর মতো। জঙ্গল, কিলো বাকি আছে হচ্ছে খাগড়াছড়ি।
রে, প্লাটিনার মধ্যে 4 জন, কি অবস্থা। এতক্ষণ তো উপরে উঠেছি, এখন হচ্ছে নামার সময়। What a scenario! অস্থির অবস্থা। কিলো, হ্যাঁ হ্যাঁ, এটাতে উঠতে হবে। না, এটাতে উঠতে হবে না, সরি। R15 নিয়ে উঠে যাচ্ছে। ওয়াও, এটা কি অ্যাকচুয়ালি আমি জানি না। গতি সীমিত, আঁকা বাঁকা সড়ক। ও মাই গড, আমি একে দিয়ে দিয়েছি। পাহাড় আর পাহাড়। নিচে নেমে যাচ্ছি। ওই যে খাগড়াছড়ি উপজেলা মনে হয়, জেলা ওইটাই মনে হয়, নাকি ওইটাই ইন্ডিয়া, আল্লাহ জানে। ঘর বাড়ি দেখা যায় অনেক। ওরে বাবা, ডেঞ্জারাস জায়গা। এখন যেভাবে নেমেছি সেভাবে উঠতেও হবে মনে হচ্ছে। খাগড়াছড়ি 4 কিলোমিটার বামে, সাজেক বামে, রাঙামাটি ডানে। আচ্ছা, এখান থেকেও রাঙামাটি যাওয়া যায়। বান্দরবান এখান থেকে 131 কিলোমিটার, মহালছড়ি রাঙামাটি 68 কিলোমিটার। বুদ্ধ ভাবনা কুটির, আচ্ছা এটাই মনে হয় সেই বুদ্ধ মন্দির যেখানে আমার বন্ধু আমাকে দাঁড়াতে বলেছিল। খাগড়াছড়ি 2 কিলোমিটার, অন্ধকার হয়ে গেছে। 2 কিলো তো সমস্যা না, সমস্যা হচ্ছে পেট্রোল পাম্প কোথায় পাব। সো গাইজ, বন্ধু আগেই বলেছিল এখানে একটা পাম্প আছে, এই সেই পাম্প। আমি এখানে এসেই দাঁড়িয়েছি। সো এখান থেকে ফুয়েল নিয়ে নিই, ও আসতেছে, ও তো অফিস থেকে বের হবে কিছুক্ষণের মধ্যেই। আমি তেল নিয়ে নিই। তো অন্ধকার হয়ে গেছে, এর মধ্যে আর ব্লগ কন্টিনিউ না করি, কারণ অন্ধকারে তেমন একটা কিছু আসে না, দেখা যায় না।